হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ধ্রুবিস ফ্যামিলি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে হাজির হয়েছি মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। বুঝতে পেরেছো কি? বার্ডস নিয়ে বসে গেছি স্নিজিং চ্যালেঞ্জ। দিদিভাই স্নিজিং চ্যালেঞ্জ করবো অবশ্যই করব। তো আজকে নিয়ে হাজির হয়ে গেছি স্নিজিং চ্যালেঞ্জ। এই যে আমি নিয়ে নিয়েছি একটা বার্ডস। তো চলো আর বেশি দেরি করছি না, এমনি আমার একটু ঠান্ডা লাগা মতো আছে। তো চলো স্নিজিং চ্যালেঞ্জটা করেই নি। প্রথমে প্রথমটা একটু সময় লাগে, তারপরে ঠিক হয়ে যাবে। ও ও 3 4 চোখ থেকে জল বেরিয়ে গেছে। 5 6 7 8 9 10 চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। 10 চোখ থেকে পুরো জল বেরিয়ে আছে। 11 12 13 14 15 16 17 ওরে বাপরে 17টা হয়ে গেছে। এবার দেখি এই দিকটাতে, বাপরে ঘেমে স্নান করে যাচ্ছি, এত গরম। এটা তো হচ্ছে না, এটা তো হচ্ছে না। 17টা হলো, এটাতেই করছি, এটা তো হচ্ছে না। 18 19 20 21 ও বাপরে 22 23 24
25, 26, 26টা হয়েছে। আমার চোখ মুখের অবস্থা দেখো, চোখ থেকে পুরো জল বেরিয়ে যাচ্ছে। তোমাদের অনেক রিকোয়েস্ট ভিডিও আমার চ্যানেলে 2বার করা আছে স্নিজিং চ্যালেঞ্জ। এটা বলে 3বার, 2বার করা আছে, এটা 3বার। কটা হলো? 26, 27, 28, 29, 30। তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা, পুরো চোখ থেকে জল বেরিয়ে আছে। আর পাচ্ছি না। 30টা আমার হয়ে গেছে, আর পাচ্ছি না। 30টা কমপ্লিট হয়ে আছে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধুরা যারা আছো এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা আর কি ধরনের চ্যালেঞ্জ দেখতে চাও ভিডিও, সেগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে বাই বাই।